বিসমিল্লাহিররহমানিররহিম। জায়সা নিবেদিত, মঞ্জুর মোর্শেদ প্রযোজিত। আসল সিডি পেতে হলে মিউজিক প্লাসের লোগো দেখে কিনুন। মিউজিক প্লাস, গাছবাড়িয়া, চন্দনাইশ পৌর এলাকা। মোবাইল নাম্বার 01815 882 7 8 8 ফরিন না জানো ডর করে হওয়া না মদিনার গোলামি। মুর্শিদি মোরে মদিনার গোলামি, মদিনার গোলামি আমাই দে। হযরতি কিবলা মদিনার গোলামি, স্বর্ণ চাঁদি রূপা চাইনা চরণ ধুলি। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، حامد ومسلم أما بعد فقد قال الله تعالى عز وجل في شأن حبيبه ومحبوبه يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله وصحبه. صلى الله على سيدنا محمد وآله وصحبه. اللهم صل وعلى آل سيدنا محمد. جورے جورے بولینا اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. خوشی ربی اچھی لگے نا سرور، اچھی لگی خوشی ربی اچھی لگے نا سرور، اچھی ہم فقیروں کو مدینے کی غلیاں چی لگی. اللہم
شہیدینا مولانا شوق سینا می محمد پر کر جا کون سا شوق سینا می محمد پر کر جا کون سا کیوں کہ یارو لن تنالوا البر حتى تنفقوا اللهم وعلى آل سيدنا يا إلهي عشق مولا میں مجھے سا بنا یا الہی عشق مولا میں مجھے سا بنا تا بدنی کلا میری دل سے ارمان رسول اللهم وعلى آل سيدنا خود ہی خدا کہتا ہے صلو پھر بھی انتم غافلون مومنوں واجب ہی تم پر افعلوا ما تمرون اللهم وعلى آل سيدنا আর একটু জোরে জোরে বলি না আল্লাহুম্মা সাল্লি مولانا محمد وعلى آل تو نے فرمایا در پہ تیری رحمت للعالمین اللهم وعلى آل سيدنا سایہی عرش الہی ہے کڑا کرنا مجھے سایہی عرش الہی ہے کڑا کرنا مجھے بے سایہی
آیا اسی یا ہی دفی تر رحمت العالمین اللہم وعلى آل سيدنا مولانا محمد رب الأرشاد سكم جو ملاني سے ملا بٹتی ہے کو نہیں میں متی رسول اللہ کی اللہم وعلى آل سيدنا أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وقرنا في بيوتكم ولا تبرجن تبرج الجاهلية الأولى وإذا قال الله تبارك وتعالى في القرآن العظيم قل إن الفضل بيد الله يؤتيه من يشاء صدق الله مولانا العظيم قال رسول الله صلى الله تعالى عليه وسلم إذا روى ذكر الله وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين مولاي رب صل وسلم وبارك عليه عرش حق ہے مسند رفاتی رسول اللہ حقی عرش حق ہے مسند رفاتی رسول اللہ کی دیکھنی ہے حشر میں عزتی رسول اللہ کی عرش حق ہے مسند رفاتی رسول اللہ کی دیکھنی ہے حشر میں عزتی رسول اللہ کی دیکھنی ہے حشر میں عزتی رسول اللہ کی سبحان اللہ بولو আর একটু জোরে আর একটু মহব্বত দিয়ে বলুন লাওয়া রব্বুল আরশ জিসে কো জো মিলা উনসে মিল
बटती है कौ नैनो में, बटती है कौ नैनो में, नेमती रसूलुल्लाह की बटती है कौ नैनो में, नेमती रसूलुल्लाह की। सुभान अल्लाह, अरे जुरे तुझसे और जन्नत से क्या मती, लबो वहाबी दूर हो हम रसूलुल्लाह की, हम रसूलुल्लाह की जन्नती रसूलुल्लाह की, हम रसूलुल्लाह की जन्नती रसूलुल्लाह की। सुभान अल्लाह, अल्हम्दुलिल्लाह वश्कुरिल्लाह अस्सलातु वस्सलामु अला खैरि खल्किल्लाह व नूर जातिल्लाह। ঐতিহ্যবাহী চন্দনাস্তানার অন্তর্গত টুকরা পাড়া আশিকে মদিনা সুন্নি সংগঠন এর সার্বিক ব্যবস্থাপনায় আয়োজিত উত্তর জোয়ারার নগরপাড়া টুকরা পাড়া আশিকে মদিনা সুন্নি সংগঠনের উদ্যোগে আজিমুস সাদ ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম স্থান উত্তর জোয়ারার নগরপাড়া টুকরা পাড়া রোডের সংলগ্ন আজিমুসান মাহফিলের সম্মানিত সভাপতি কাঞ্চনাবাদ বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব মাহবুবুল আলম মাস্টার সাহেব মঞ্চ উপবিষ্ট আছেন, অট্ট এলাকার সম্মানিত মুরব্বী সমাজ, যুব সমাজ, বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, বিশেষ করে বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, বাংলা ইসলামী ছাত্র সেনা, গৌসিয়া কমিটি বাংলাদেশ, আঞ্জুমানে গৌস মাঝবান্ডার, বিভিন্ন সুন্নিয়তের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত, এসে গেলেন বসে গেলেন, কমলিওয়ালা নবীর শানে নারায়ের সালাতের স্লোগান তুলতে লাগলেন, হুজুর খাজা গরিব নওয়াজের শানে, হুজুর গৌসুল আজম দস্তগীর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে তাকওয়ার কলব জিন্দেগি অর্জন করার লক্ষ্যে নিজ কলবকে খুলে মদিনার কমলিওয়ালা নবীর ফয়জ ও বরকতের হাসিল করার লক্ষ্যে বসে গেলেন। অসংখ্য সুন্নি মুসলমান, বিশেষ করে মাইকের আওয়াজ যতটুকু যায় এর মধ্যে পর্দার আড়ালে শুনতে লাগলেন, স্ক্রিনের মধ্যে দেখতে লাগলেন, অসংখ্য পর্দা নসীন মা ও বোনেরা দোকানের মধ্যে বসে রাস্তার ধারে আঙ্গিনায় দাঁড়িয়ে শুনতে লাগলেন। অসংখ্য সুন্নি মুসলমান, রাহিমানা ওয়া রাহিমাকুমুল্লাহ তাবারাকা ওয়া তাআলা, বিরাদরানে দীন ইসলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আজিমুস সাদ আশিকে মদিনা সুন্নি সংগঠনের পক্ষ থেকে আজকের আজিমুস সাদ ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম প্যান্ডেল থেকে মুনিবের দরবারে অসংখ্য অজস্র হামদ সানা আদায় করতে লাগলাম। মুনিব কবুল আর মঞ্জুর করো, উচ্চ আওয়াজ দিয়ে বলুন আমিন, আরো জোরে আর একটু মহাব্বতের আওয়াজ দিয়ে বলুন না আমিন। সঙ্গে কমলিওয়ালা নবী রাহতে ইশকে সিনা সুরুর কলবে মদিনা বাইসে রহমত কা সফিনা হুজুর নবীনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আর নবুয়তের আলিশান দরবারে অসংখ্য অগণিত অজস্র দরুদ এবং সালাম আরজ করতে লাগলাম। মুনিব কবুল আর মঞ্জুর করো, উচ্চ আওয়াজ দিয়ে বলুন আমিন। বিশেষ করে যে সমস্ত ভণ্ড ওদেরকে তুতু নিক্ষেপ করলাম,
ওদেরকে লাত্তি দিলাম। আর যারা সত্যিকার সাহিবি বিলায়ত কসম ও কেরামত, ওই জাতীয় আল্লাহর বলিদের কদমে সালামে আরজ করতে লাগলাম। রব্বুল আলামিন কবুল আর মঞ্জুর করুক, উচ্চ আওয়াজ দিয়ে বলুন আমিন। আপনারা যারা অনেক মুরব্বীরা হয়ে গেলেন, আপনারা একটু সামনে চলে আসলে একটু ভালো হয়। যাই হোক, আমি সরওয়ার কাদরী আপনাদের খিদমতে আসলাম। আপনাদের নির্ধারিত বিষয় যদিও বা লিফলেটের মধ্যে আপনারা উল্লেখ না করেন, মাহফিল কমিটি একটু করে বলে দিলেন যে আমার যত মা বোনের সমাজ, যাকে বলা হয় নারী সমাজ, ওই নারী সমাজের আলোকে একটু আলোকপাত করার জন্য আমার খিদমতে বিষয়টা উপস্থাপন করলেন। আমি ওই দিকে লক্ষ্য রেখে আল্লাহর 30 পারা কালামে মজিদ থেকে একটু করে আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করলাম এবং বর্তমান প্রেক্ষাপট নিয়ে পর্দার আওতায় কারা আসবেন, কারা পর্দা করবেন, পর্দার মধ্যে কোন নিয়ামত, শুধু নারী জাতির জন্য পর্দা বললেই চলে না, পুরুষের জন্য পর্দা আছে, ঠিক না বেটি? আরো জোরে। বর্তমান সমাজের ধারণা হলো আপনার শুধুমাত্র পর্দাটা নারী সমাজের জন্য, আপনার মুকাইয়াত নারী সমাজের জন্য নির্দিষ্ট নন, এবার কখনো নয়। ওই পর্দার ভিতরে নারী এবং পুরুষ উভয়ই শামিল, জোরে বলুন না সুবহানাল্লাহ। তো সেজন্য নির্ধারিত বিষয়ের আলোকে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট বিষয়ের উপরে বর্তমান প্রেক্ষাপট নিয়ে আপনাদের খিদমতে সংক্ষেপে কিছু আলোর চলার জন্য ইনশাআল্লাহ আমি অদম সরওয়ার কাদরী কোরআন সুন্নার আলোকে বলার জন্য এবং আপনাদেরকেও শুনে জীবনে আমল করার জন্য মনিব তৌফিক দান করুক, সবাই বলুন আমিন। বিশেষ করে ওই লক্ষ্যের পাশাপাশি আরেকটা কোরআনে করিমের আয়াত তিলাওয়াত করলাম, আল্লাহর 30 পারা অসংখ্য কালামে মসজিদের আয়াত থেকে এই দুটা আয়াত করিমার বর্তমান প্রেক্ষাপট নিয়ে কোরআন সুন্নাহ কুতুব তাফাসির আহাদিস মুবারক দিয়ে যতটুকু সম্ভব ইনশাআল্লাহ আপনাদের খিদমতে আমি উপস্থাপন করব। এই বিষয় নিয়ে আপনাদেরকে জানা দরকার, যেটা আপনার বলা হয় পর্দা, ওই পর্দার সাথে একটা মুসলমানের সঙ্গে খুব একটা অন্তরঙ্গ সম্পর্ক, ঠিক না বেঠি? একটু কথা বলবেন, ঠিক না বেঠি? সেজন্য পর্দা করবেন কে একটা প্রশ্ন আছে, পর্দা করবেন, জোরে বলুন, আরো একটু আওয়াজ দিয়ে বলুন না কে পর্দাটা জগতের মধ্যে করবেন, কে প্রশ্ন করার দরকার আছে কি নেই? আমি জুব্বা ছিলাইলাম, জুব্বাটা পরিধান করবে কে? আমি একটা পাঞ্জাবি বানাইলাম, ওই পাঞ্জাবিটা পরবে কে? আমি যদি পুরুষ হিসেবে দোকান থেকে একটা আপনার অনেক দামের শাড়ি নিয়ে যদি আমি পরি, এটা কি আমার জন্য? জোরে বলো। তাইলে যার জন্য যেটা ওঠে নিয়ে আলোচনা করতে হবে, আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দিন। আর একটু জোরে দেখি, একটু মহাপণ্য দর্শক বলুন আল্লাহুম্মা আরো জোরে জোরে বলি না আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মাদি ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা লা ওয়ারাবুল বটতী হই নমে
মতি রসুল্লাহ কি আল্লাহুম্মা ওয়ালা আলে সাইয়্যিদিনা বিগড়ি ভী বানায়েঙ্গে জলভে ভী দিখায়েঙ্গে ঘবরাও না দিওয়ানা সর কারি বুলায়েঙ্গে গব রাওন দিওয়ানা সর কারি বুলায়েঙ্গে সারা দুনিয়া সরকার কি রাজি পর জব আসু বহায়েঙ্গে সরকার কি রাজি পর জব আসু বহায়েঙ্গে সারা দুনিয়া যাকে মাদিনে পির ওয়াপস নেহি আয়েঙ্গে হাম যাকে মাদিনে পির ওয়াপস নেহি আয়েঙ্গে সালা দুনিয়া আমার কমলি ভালা নবী আশকি মদিনা সুন্নি সংগঠনের বায়রা এত সুন্দর করে কমলি ভালা নবীর জন্মে আমার রাহতে ইশকে সিনা সুরুর কলবে মদিনা বাইজে রহমত কা সফিনার জন্য মাহফিল করতে লাগলেন ঠিক না বেটি আর একটু জোরে আর একটু মহব্বতের আওয়াজ দিয়ে বলেন না ঠিক না বেটি সেজন্য সরোয়ার কাদেরী নম্বর ওয়ান মত বিনয় করতে লাগলাম কোরআন সুন্নার আলোকে সর্বপ্রথম একটুখানি জিজ্ঞেস করতে লাগলাম যখন আপনার রবিউল আব্বাল শরীফের চাঁদ দেখি চাঁদ দেখার পরে কমলিওয়ালা নবীর জন্য ঈদ মিলাদুন্নবী পালন করি ঠিক না বেটি আর যখন রবিউল সারির চাঁদ যেই মাত্র দেখে নিলাম সমস্ত গোসে পাকের গুণ আমরা কাঁধে কাঁধ মিলি আমার গোসে পাকের জন্য আমরা ফাতিহায়ে ইয়াসদুহুম করতে লাগলাম যে ঠিক না বেটি এবার তৃতীয় নম্বরের মধ্যে আসলাম যখন রজব মাসি যখন চাঁদ দেখে নিলাম আমরা হুজুর আপনার হুজুর খাজা গরিবে নওয়াজ মাইনুল বিল্লাত ফাদিনের জন্য আমরা উরুস করতে লাগলাম ঠিক না বেটি আর যখন দশই মাঘ
আমার গোসল আজম মসজিদ কি বাবা ভান্ডারি যেইমাত্র আপনার সময় যখন চলে আসে আমরা সবাই কাতমিরি উরুসে পাক করি ঠিক না বেটি এখন আপনার টুকরা পাড়া আশকে মদিনা সুন্নি সংগঠনের মাহফিলে সরোবর কাদরি একটুখানি প্রশ্ন করতে লাগলাম আমরা যখন নবীর আগমনে ঈদ মিলাদুন নবী যখন পালন করি গৌস পাকের জন্য যখন ফাতিহা ইয়াস দহন করি হুজুর হাজে গরিবের নামাজের উরুসে পাক পালন করি এবার ওখান থেকে শুরু করে সারা বছর ব্যাপী যত আল্লাহর বলিদের উরুস আছে ওইগুলা যখন পালন করি আপনার কেউ বলে ভিড়ি কেউ বেলা বেদার ঠিক না বেটি একটু আওয়াজ দিয়ে বলো আর একটু চিৎকার দিয়ে বলুন না ঠিক না বেটি কিরি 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 আপনার কেন শিরিক কেন বলতে লাগলেন আপনি বেদাত কেন বলতে লাগলেন এই কথা বলার পরে আল্লাহর কোরআন মোতাবেক যখন আমরা কোরআনে গেলাম একটুখানি রিচার্জ করতে লাগলাম হঠাৎ করে কেন শিরিক বলে দিলেন কেন আপনি বেদাত বলে দিলেন আমরা সুন্নি মুসলমান আজকে ঈদ মিলাদুন নবী করতে লাগলাম ভবিষ্যতেও করব অন্তরের মধ্যে যতদিন জান এবং দনমন সব থাকবে এতদিন পর্যন্ত আমরা সবাই মিলে আমার কমলি বালা নবীর মিলাদ করব আরো জোরে সুরে বলুন না সুবহানাল্লাহ কেন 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 বলে একটুখানি প্রশ্ন করতে পারেন শিরিক বলেন কানের মধ্যে নাই বেদাত বলেন কানের মধ্যে নিলাম না সুন্নি আলেম উলামাদের জন্য আল্লাহ 30 পারা কালাম আছে ঠিক না বেটি মর একটু জোরে সুরে বলুন না ঠিক না বেটি এই কারণে টুকরা ফাড়ার সুন্নি সম্মেলনের মধ্যে জিজ্ঞাসা করতে লাগলাম আপনারা কেন এত সুন্দর মাহফিল কেন করলেন গোসে পাকের ফাতিহা কেন করলেন তামাম যে কথাগুলো উপস্থাপন করে দিলাম এই কথাগুলো কেন করতে লাগলেন কেন পালন করতে লাগলেন তখন শুধুমাত্র হাজার হাজার উত্তর থাকবে কিন্তু ঠিক সরোবর কাদরির দিমাগ দিয়ে যতটুকু রিচার্জের কাছে পৌঁছে গেলাম শুধুমাত্র একটা উত্তর হয়ে গেল আমার আল্লাহ কোরআনের মধ্যে ইলান দিয়ে দিলেন লাইন সাকার তুম লাযীদান্নাকুম জোরে বলুন সুবহানাল্লাহ এবার দ্বিতীয় প্যারার মধ্যে রইলে ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ সুবহানাল্লাহ আরো জোরে আর একটু মহব্বত দিয়ে বলেন না সুবহানাল্লাহ আল্লাহ বলে বান্দা তোকে যা নিয়ামত দিলাম ওই নিয়ামত পাওয়ার পরে বান্দা তুই যদি আমার দরবারে শুকরিয়া করস তাইলে আমি রব্বুল আলামিন বান্দা নিয়ামত দিলাম তুই গ্রহণ করে নিলি ওই নিয়ামতের উপরে তুই বান্দা যখন শুকরিয়া আদায় করলি আমি আল্লাহ ওই শুকুরের কারণে বান্দা তোকে আরো নিয়ামত বাড়াই দিব জোরে বলুন না সুবহানাল্লাহ আর নিয়ামত পাওয়ার পরে বান্দা যদি তুই শুকরিয়া না করস বরং আমি আল্লাহর জন্য যদি কুদরতে ইলাহির শান মান আগাদ হয় এই যদি কথা বলস খবরদার তোর জন্য ইন্না আযাবি লাশাদীদ তুই বান্দার জন্য কঠিন শাস্তি ঠিক না বেটি এটা কোন সরোবর কাদরির পকড়ের কোন কথা নয় কোন বাট্টা নয় এই কারণে আল্লাহর কোরআন এলান দিতে লাগলেন যদি নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করে এই আয়াত থেকে আপনার ইস্তেদাল ওখান থেকে একটুখানি প্রমাণ করতে লাগলাম এখন নিয়ামতের শুকুরের কথা আসলো জগৎ বাসরে আল্লাহ
কুদরতের জগতের মধ্যে সবচাইতে যেটা বড় নিয়ামত হলো, ওই নিয়ামতের নিয়ামত হলো আমার কমলি ওয়ালা নবুয়তের রসূল। আরো জোরে সুরে বলুন না সুবহানাল্লাহ। নিয়ামতের নিয়ামত কমলি ওয়ালা রসূল, এবার আমার কমলি ওয়ালা নবীকে নিয়ামত পেয়ে গেলাম। কমলি ওয়ালা নবী কি করলেন দেখেন, বদরের ময়দানে, ওহুদের ময়দানে, খন্দকের ময়দানে, তবুকের ময়দানে তীর নাজা বললাম সবগুলা গ্রহণ করলেন, ঠিক না বেটি? একটু আওয়াজ দিয়ে বলেন না, ঠিক না বেটি? ওইগুলা গ্রহণ করার পরে এমনকি তীর নিক্ষেপ করলেন, আপনার আপনার খুন মোবারকের ফিনকি বের হয়ে গেল। নবুয়তের রসুল, আপনি তো জগতের সুলতান, আপনি জগতের কায়নাতের বুড়িবীর বন্ধু, কেন আপনি ওহুদের ময়দানে কেন তীর গ্রহণ করলেন? যদি কমলি ওয়ালা নবীকে জিজ্ঞেস করেন, আমার নবী একটুখানি উত্তর দিয়ে দিবেন, শুধু তীর নয় তবুকের ময়দানে পাত্র গ্রহণ করলাম, সবগুলার বিনিময়ে একমাত্র আমার গুনাহগার উম্মতের জান্নাত নিশ্চিত করার জন্য। আরো জোরে। এবার কমলি ওয়ালা নবী উম্মত থেকে যখন পর্দা করে নিলেন, আমার নবী বলতে লাগলেন, লা আম্বিয়া বাদি ওয়ালা রাসূলা বাদি, আমি নবীর পরে জগতের মধ্যে আর কোন নবী রসুল আসবে না, ঠিক না বেটি? একটু আওয়াজ দিয়ে বলেন না, ঠিক না বেটি? যেই মাত্র আর কোন নবী রসুল আসবে না, তাইলে কিয়ামত পর্যন্ত ও আমার কমলি ওয়ালা রসুল নেই, এত কষ্ট করে, এত খুন মুবারক ঢেলে, এত পাত্র গ্রহণ করে, এত কিছুর বিনিময়ে যেই ইসলাম উম্মতের জন্য নিয়ে আসলেন, আপনি তো পর্দা করে নিলে, এখন আপনার পর্দার কারণে যদি ইসলাম কোন জায়গার মধ্যে চলে যায়, ওনার কোনো তোবার হদিস নাই, আর তো কোনো নবী আসবে না, আর তো কোনো রসুল আসবে না, এই কারণে আমার কমলি ওয়ালা নবী এনাম দিতে লাগলেন। বলে মল্লাই শুনো, আমি কমলি ওয়ালা নবীর আমার মাধ্যমে যেই মাত্র আল্লাহ নবুয়তের দরজা বন্ধ করে দিলে, আমি কমলি ওয়ালা রসুল কি করলাম দেখ, আমার আল্লাহর কুদরতের নির্দেশে আপনার নবুয়তের দরজা বন্ধ হয়ে গেলেও আমি কমলি ওয়ালা নবীর নবুয়তের হাত দিয়ে ইসলামের খেদমতের জন্য, ইসলাম কি তা কিয়ামত পর্যন্ত বোলবালা করার জন্য, আমি কমলি ওয়ালা রসুল আমার উম্মতির জন্য, আমি নবী বেলায়েতের দরজা খুলে দিলাম। আল্লাহু আকবার। নারে সালাম, ইয়া রাসূলুল্লাহ, নারে তাসিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইতে মিরাজ নবী, জিন্দাবাদ। আমার নবী কি করলেন একটু কথা বলে আপনারা বুঝতে লাগলেন, একটু কথা বলে এখন আমার নবী উম্মতের জন্য কি দিলেন, বেলায়েতের দরজা খুলে দিলেন। আর একটু চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। তাইলে জগৎবাসী কমলি ওয়ালা আমাদের জন্য নবী রহমত, ঠিক না বেটি? শুধু নিয়ামত নয়, নিয়ামত উজমা মানে নিয়ামতের বড় নিয়ামত হলো কমলি ওয়ালা রসুল, যেই মাত্র পর্দা করলেন ইসলাম দিয়ে গেলেন। এবার ইসলাম আসতে আসতে যেই মাত্র দুর্বল হতে লাগলেন, আমার নবীর বেলায়েতের নবুওয়াতের রূহানি সন্তান সাইয়্যিদিনা আব্দুল কাদের জিলানী কি করলেন, আবার ইসলামকে যখন পুনর্জীবিত করলেন আব্দুল কাদের নামের পাশাপাশি ওনাকে জগতের মধ্যে মহিউদ্দিন বানাই দিলেন। সুবহানাল্লাহ। আরো জোরে সুরে বলুন না সুবহানাল্লাহ। এখন কমলি ওয়ালা নবী মদিনায় ওখান থেকে যখন বগদাদের মধ্যে আসলেন, বগদাদ থেকে ট্রান্সফার করে ভারতের মধ্যে আসতে লাগলেন, উপমহাদেশের মধ্যে ইসলাম আসতে লাগলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। যেই মাত্র ইসলাম আসলেন, ইসলাম আসার পরে একটুখানি জিজ্ঞেস করতে লাগলাম, সরওয়ার কাদরি অতটুকু কেন দূরে চলে গেলেন, আমি এতটা বোঝাবার জন্য বলতে লাগলাম, জগৎবাসীরা আমরা কেন
এতটুকু বলার উত্তরে দিই, শেষ পর্যায়ে ইতি টানতে লাগলাম, সর্বোপরি সবগুলার একমাত্র উত্তর হয়ে গেল মনিবলে আপনার কমলি ভালা নবী এবং নবীর উম্মতের মাঝে যত বলি গোস কুতুব ইসলামের জন্য যখন রাহবর যখন বানাই দিলেন ওরা আমাদের জন্য নিয়ামত, ঠিক না বেটি? আরো জোরে সুরে বলুন না, ঠিক না বেটি? সুন্নত মোতাবিক ঈদে মিলাদুন্নবীর মাধ্যমে মনি বেলে আমরা কমলি ওয়ালা নবী আমার গোসে পাক সমস্তই আপনার ইসলাম সহ সমস্ত আউলিয়ায়ে কেরাম সহ এই নিয়ামতের শুকুরগুলা আপনার ঈদে মিলাদুন্নবীর মাধ্যমে মনিবে আপনার দরবারে আদায় করতে লাগলাম। এখন আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলে কোন শিরিক বেদাতের ফতোয়া দেওয়ার সুযোগ আছে? আরো জোরে বলুন, আছে? আর একটু মহব্বত দিয়ে বলুন, আছে? তাইলে আল্লাহ বলে যত শুকরিয়া করবা ততই বাড়াই দিব। জোরে বলুন না, সুবহানাল্লাহ! একটু মহব্বতের আওয়াজ দিয়ে শরীফ বলুন, আরো জোরে জোরে বলি না, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়িদিনা, তেরি সবুজ গুম্বিদ পেহার দম নজর না সুজি আলম হ্যায় না বিরিদে জিগর হ্যায়, তেরি সবুজ গুম্বিদ পেহার দম নজর না সুজি আলম হ্যায় না বিরিদে জিগর হ্যায়, না আপনি খবর হ্যায় না দিল কি খবর হ্যায়, না আপনি কমর হ্যায় না দিল কি খবর হ্যায়, ইয়ে রাগত নহি হ্যায় তো ফির ঔরোঁ ক্যা হ্যায়। সালাত দুনিয়া তলব কর লিয়া হম খেজালি মুকদ্দর পে সুয়ে পে জাগি। সুবহানাল্লাহ! আরো জোরে, আর একটু মহব্বতের আওয়াজ দিয়ে বলুন না, সুবহানাল্লাহ! তলব কর লিয়া হম কে জালি কি আগ হামারি মুকদ্দর পে সুয়ে পে জাগি, নবিয়ে মুকরম কি হম আসিয়ো পর, নবিয়ে মুকরম কি হম আসিয়ো পর, ইনায়ত নহি হ্যায় তো ফির ঔরোঁ ক্যা হ্যায়। সালাত দুনিয়া যাক, আজকে আমার টুকরা পড়া আশুকি মদিনা সুন্নি সংগঠনের বাইরা এত কষ্ট করে আমার গোসে পাকের ফাতেহা আমার কমলিওয়ালা নবীর ঈদে মিলাদুন্নবী আল্লাহর বলির উরুস কেন করে, এখন বিষয়টা দেমাগের মধ্যে আসলো, ঠিক না বেটি? সবগুলার বিনিময়ে মনিবলে এত বড় নিয়ামত কেমনে দিলে, এই কারণে শুকুরিয়া আদায় করতে লাগলাম। জোরে বলুন না, সুবহানাল্লাহ! এবার আজকের মাহফিলের সবার প্রারম্ভিকতা যখন এখন এন্ডের পথে গেলাম, এখন একটু আমরা সামনের দিকে অ্যাডভান্স হতে লাগলাম। ও মনে মেরে আল্লাহ শুকরিয়া করবে কারা, আল্লাহ জগতের মধ্যে কারা শুকরিয়া করবেন, আপনার আপনার শুকরিয়া কারা আদায় করবেন,
এবার ওখান থেকে যখন আপনার পাট খুলতে যাবেন তখন জগতের দিকে একটু বিচরণ করতে লাগলাম, জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে। এবার বিচরণ যখন করতে লাগলাম মনিবলে জগতের মধ্যে যখন আসলাম তখন দেখতে পাইলাম সবার কিন্তু দুই চোখ দুই কান মাথা পা সব থাকলে পড়েও সবাই মানুষ বললেও কিন্তু ফরক আছে, ঠিক না বেটি? আর একটু চিৎকার দিয়ে বলুন না ঠিক না বেটি। আপনার কেউ বলতে লাগলেন যেই মাত্র জগতের মধ্যে ইনসান শব্দের দিকে যখন যাবেন আমরা এখন পরিচিতি হতে লাগলাম, বাইরে বাইরে একটু আপনার পরিচিতি জানতে চাইলাম বলে কেন আমি কোনো গুড়া নয় কোনো বাঘ নয় কোনো হরিণ নয় আমি হলাম মানুষ, ঠিক না বেটি? আরো জোরে সুরে বলুন না ঠিক না বেটি। এবার মানুষকে আরবিতে ইনসান বলা হয়, ঠিক না বেটি? আরো জোরে সুরে বলবেন ঠিক না বেটি। এখন যখন ইনসানের মধ্যে গেলাম ইনসান শব্দের অর্থ হলো মানুষ। আপনার মানুষের কাছে যখন যাবেন আপনি কি পাবেন দেখেন, মানুষের ভিতরে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সাম্মা জুম্মা মরুম আছে কি নাই? আরো জোরে সুরে বলুন আছে কি নাই? এখন যখন অত টুকুর মধ্যে গেলাম মনিবলে দেখতে পাইলাম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সাম্মা জুম্মা মরুম এভাবে আছে, এখন ইনসান কাকে বলে বলে একটু জানতে চাইলাম, জোরে বলুন না সুবহানাল্লাহ। সেজন্য আলেম উলামা রইলেন, কত সুন্দর মিউজিক প্লেয়ার ভিডিও করতে লাগলেন, মিউজিক প্লেয়ারের মধ্যে কথাগুলো থাকবে সরোবর কাদরি কোন দ্বিতীয় নম্বর কথা বলার আর সুযোগ নেই। মানব জাতিকে যখন ইনসান বললেন মনিবিরে ইনসান শব্দের অর্থ কি জানতে চাইলাম, জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে। এখন ইনসান শব্দের অর্থ কি, কারণ জগতের মধ্যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সাম্মা জুম্মা মরুম অনেক কিছু তো সবার জন্য আপনার ইনসান। এখন ইনসানের দিকেই গেলাম, আরবি যারা জানেন যারা গ্রামাটিক্যাল যারা বুঝবেন দুইটা শব্দ নিতে পারবেন, একটা হলো ইনসান, ইনসানের মাদ্দা যখন নিয়ে নিবেন, একটা হবে আল ইনসান শব্দ থেকে আর একটা হবে আপনার নসিউন থেকে, জোরে বলুন না সুবহানাল্লাহ। দেখুন একটু ভিক্ষা করতে লাগলাম আমার স্কুল কলেজ মাদ্রাসা পড়ুয়ো ভাইরা, হাজার বছর মাহফিল করলেন কোনো দরকার নাই যদি আদর্শের মধ্যে পরিবর্তন না আসে, ঠিক না বেটি? আরো জোরে সুরে বলুন না ঠিক না বেটি। এই কারণে শব্দের ভিক্ষা করতে লাগলাম, সরোবর কাদরি যখন জিজ্ঞেস করলাম আপনার পরিচয় তখন আপনি বলতে লাগলেন আমার পরিচয় ইনসান, ইনসান শব্দের বাংলা যখন যাবেন মানুষ। এখন ইনসান শব্দ কোন ধরনের মানুষ একটু ভিক্ষা করতে লাগলাম, দুই ধরনের শব্দ পাবেন, যখন নসিউন হবে তখন সিগা হয়ে যাবে নসিয়া, আর একটা ইনসান শব্দ হতে আপনি আর একটা অর্থ পাবেন যার নাম হলো আনাসা, জোরে বলুন না সুবহানাল্লাহ। একটু লুক এট মি, আমার দিকে তাকাত, একটা অর্থ একটা শব্দ হলো আনাসা আর একটা শব্দ হলো নসিয়া, হাতের ইশারা বুঝবেন আপনার আনাসা অর্থ হলো আপনার ঝুঁকে পড়া আর নসিউন শব্দের অর্থ হলো ভুলে যাওয়া, জোরে বলুন না সুবহানাল্লাহ। তাইলে ইনসানের ভিতরে সর্বপ্রথম বড় ধরনের দুইটি গুণ থাকবে, একটা গুণ আপনার ঝুঁকে পড়া আর একটা গুণ হলো ভুলে যাওয়া। মনিবিরে ইনসান শব্দের ভিতর ঝুঁকে পড়া আর ভুলে যাওয়া এই দুইটা জিনিস দিয়ে কি বুঝাইলেন, তখন আমার নাম কানের খোদা বলতে লাগলেন বলে বন্দারে ইনসানের কাছে দুইটা পাওয়ার দিলাম, একটা ভুলে যাওয়া আর একটা ঝুঁকে পড়া, এর ভিতরে মূল রহস্য হলো এর ভিতরে মূল কারণ হয়ে দাঁড়াইলো কি বলে আমার কমলি ওয়ালা রসুল 570 খ্রিস্টাব্দে যখন জগতে গেলেন আমি রব্বুল আলামিনের পরিচয় দিলেন, জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি আল্লাহর যখন পরিচয় দিলেন
এবং ওই কারণে আমি লামকানের খোদা কি করলাম, আমার মা বাপ নবীর উপর দীর্ঘ 23 বছরে আমি আল্লাহর কালাম যার নাম হলো 30 পারা কালামে মজিদ আমার কমলিওয়ালা নবীর উপর বিধি বিধান দিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ, আর একটু জোরে। তাইলে আল্লাহর পরিচয় দিলেন, কমলিওয়ালা নবীর উপর কোরআন করিম নাজিল করলেন। এই কারণে বান্দা জগতের মধ্যে বান্দারা যখন আমার কমলিওয়ালা নবীর মাধ্যমে যে কোরআন পাইলেন, যে কমলিওয়ালা নবীর হাদিসে পাক পেয়ে গেলেন, ওইটা দুইটা জিনিসের ভিতরে এক জায়গার মধ্যে যখন করে ফেললেন। কোরআন এবং সুন্নাহ মোতাবেক দুই ধরনের জিনিস আছে। একজন মুসলমান আপনার কোরআন সুন্নাহ মোতাবেক একজন মানুষের জন্য দুইটা জিনিস, নম্বর ওয়ান হলো একটা হলো হালাল আর একটা হলো হারাম, ঠিক না বেঠিক? আর একটু জোরে সুরে বলুন না, ঠিক না বেঠিক? একটা হলো হালাল আর একটা হলো হারাম। যে হালাল এবং হারামের মাঝখানে একজন মানুষের জিন্দেগি, যে একজন মানুষ কোরআন সুন্নাহ মোতাবেক যখন হালাল এবং হারাম তার জীবনটা দিয়ে পরিচালনা করবে, যদি বান্দা সঠিক পথে পরিচালনা করে, যদি হারামকে আপনার গ্রহণ করলেন না, যেটা হালাল সেটা যদি গ্রহণ করে, ওই বান্দা ইন্তেকালের পরে ওই বান্দার জন্য আল্লাহর কুদরতের জন্য নিশ্চিত। জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে। এখন ইনসান কাকে বলে? মানুষ তো অনেক ধরনের মানুষ পাবে, কিন্তু বাংলাদেশের মানুষ কাউকে যদি হঠাৎ করে বলে ফেলি তুই গাধা অথবা তুমি বড় বাঘ, সে রাগ করে ফেলে। আর যদি বলি তুমি টাইগার, খুশি হয়ে যায়, ঠিক না বেঠিক? আরো জোরে। যদি বলি তুমি জানোয়ার, চার পশু জানোয়ার, তখন সে রাগ করে ফেলে। আর যেই মাত্র টাইগার বললে খুশি হয়ে যায়, ঠিক না বেঠিক? জগৎবাসীর দেখো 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 ইনসান কাকে বলে? আমার কমলিওয়ালা নবীর আনিত জীবন বিধানের আলোকে একটা হলো হালাল আপনার আর একটা হলো হারাম। এখন মানুষ কাকে বলে? যার দেমাগ দি ইনসান মানে দুইটা অর্থ নিয়েছিলাম, একটা হলো ঝুঁকি পড়া আর একটা হলো ভুলে যাওয়া। সঠিক ইনসানের পরিচয় হলো যার দেমাগ সঠিক। ওই বান্দা কি করবে জানেন? আমার আল্লাহর কোরআন সুন্নাহ মোতাবেক যেইগুলা হালাল ওই হালালের দিকে বান্দা ঝুঁকে পড়বে, আর যেটা হারাম এটা যখন ভুলে যাবে তখন ওই জগতের মধ্যে উনি হবেন নাম্বার ওয়ান ইনসান। আরো জোরে সুরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে ইনসানের যারা সত্যিকার ইনসান, যারা সত্যিকার ইনসান, ওরা কোরআন সুন্নাহর দিকে ঝুঁকে যাবে, আর কোরআন সুন্নাহর যেটা বিপরীত সেটা ভুলে যাবেন, ঠিক না বেঠিক? এখন যখন ঝুঁকে পড়লেন আর যখন ভুলে গেলে আপনার কাছে একটা পর্দা চলে আসলেন, আপনার সামনে একটা পর্দা নড়তে লাগলেন, যেই পর্দার মধ্যে ডিসপ্লে এর মধ্যে দেখতে লাগলেন কি লা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ, আর কেন বড় করি না হইবে? কেন? যখন আপনি যেটা বলার সেটা যখন ভুলে গেলেন, যেটা ঝুঁকার সেদিক দিয়ে যখন আপনি ঝুঁকে গেলেন, এখন তো আপনার সামনে নবীর কলমা ছাড়া আর কোনো উপায় নাই। আরো জোরে সরে বলুন, আর কোনো উপায় নাই। এখন আপনারা কি করলেন? সত্যিকার যারা ইনসান, আপনার ভুলে যাওয়ার পরে ঝুঁকে পড়ার পরে যেইমাত্র আপনি কমলিওয়ালা রাসূলের জীবন বিধানের আলোকে আপনি যখন কলমা পড়লেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কলমা পড়ে নিলেন, আপনি কলমা পড়তে দেরি নেই, আমার কমলিওয়ালা শরীয়তের বেল আপনার গলায় ঝুলে গেল। সুবহানাল্লাহ,
আর একটু চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। কলমা আপনি পড়তে দেরি নেই, আপনি যখন কলমার মাধ্যমে মুসলমান হয়ে গেলেন, আপনি ছিলেন সাধারণ মানুষ, সাধারণ মানুষ থেকে কলমা পড়লেন। কলমা পড়ার পরে যখন দিনে মুস্তাফার শরীয়তের মুস্তাফার বেরিবান যখন গলার মধ্যে পড়লেন, এখন আপনি মুসলমান পরিচয় দিতে লাগলেন। যখন আপনার কাছে জিজ্ঞাসা করব, ও আপনি যখন মুসলমান হলেন, এখন আপনি কোরআন সুন্নার বাইরে কদম দেবার কোনো সুযোগ নাই, ঠিক না বেটি? এখন মুসলমান হওয়ার পরে একটু জিজ্ঞেস করতে লাগলেন, হুজুর আমি কোন মদ পান করতে পারবো? শরীয়ত বলে না। হুজুর আপনি আমি গুহুস নিতে পারবো? শরীয়ত বলে না। আপনি জেনা করতে পারবেন? শরীয়ত বলে না না না। আপনি মদ পান করতে পারবেন? শরীয়ত বলে না না না, ঠিক না বেটি? আরো জোরে সুরে বলুন না, ঠিক না বেটি? আপনি মিথ্যা বলতে পারবেন? শরীয়ত বলে না মিথ্যা বলতে পারবেন না। কেরে সরোয়ার কাদেরি, আমি না কত মিথ্যা বললাম, কত ঘুষ দিলাম, কত জানা করলাম, আজকে তো এগুলা আমার জন্য কোনো বেরিবাদ কোনো ছিল না, আমার জন্য কোনো কন্ডিশনের ভিতরে ছিল না, আজকে আমার জন্য সুটটা হারাম হয়ে গেল, আমার জন্য খমর হারাম হয়ে গেল, আমার জন্য বেবিচার কেন হারাম হয়ে গেল? তখন কোরআন সুন্নাহ মোতাবেক আপনার কাছে একটা ডিসিশন দেওয়া গেল কি বলে, বন্দারে আগে ছিলি সাধারণ মানুষ ইনসান, যেই মাত্র কমলি ওয়ালা নবীর কলমা পড়ে নিলি, তখন কোরআন সুন্নার শরীয়তের বিধি বিধানের গলার মালা তুই বন্দার গলার মধ্যে আমার মুনি পরাই দিল। আরো জোরে সুরে বলুন না সুবহানাল্লাহ। যে মাত্র এখন কলমা পড়ে আপনি যখন শরীয়তের মালা গলায় পড়ে নিলেন, ঈমান নিয়ে আসলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন পড়লেন, পড়ার পরে যখন আপনার প্রথম দরজা যখন খুললেন, টু ইন ওয়ান যখন দ্বিতীয় তবকার মধ্যে আসলেন, আমার নবী বলে উম্মত মুসলমানদের জন্য সবচাইতে যেটা বড় কঠিন বিষয়, এটা হলো কোনো দুনিয়ার জমিন নয়, আল্লাহ তোমাকে হায়াত দিল, আল্লাহ তোমাকে রিজিক দিলেন, সব কিছু দিলেন ঠিক, কিন্তু বন্দার একটু ওয়াইটিং করে না, কুল্লু নফসি যায়িকাতুল মউত। আর একটু জোরে সুরে বলুন না সুবহানাল্লাহ। এখন কলমা যখন পড়লেন, এতদিন মৃত্যু নিয়ে আপনার কোনো চিন্তা ছিল না, মৃত্যু নিয়ে কোনো দুঃখ ছিল না, যখন দিনে মুস্তাফার যখন কলমা পড়ে নিলেন, আমার নবী বলতে লাগলেন, উম্মত তোর যখন ইন্তেকাল হওয়ার পরে কবরে যাবি, এখন ওখান থেকে কিয়ামতের ময়দানে উঠবি, ওই কিয়ামতের ময়দানে মানুষ ইনসান হিসেবে জগতের মধ্যে যতদিন ছিলি, ওই অতদিনের ভিতরে সর্বপ্রথম আমার মুনিব তোমার কাছ থেকে যেই হিসাব নিবেন, ওই হিসাবের ওই বিষয়ের নাম হলো আমার আল্লাহর কুদরতের নামা। আরো জোরে সুরে বলুন না সুবহানাল্লাহ। এবার যখন নামাজের মধ্যে গেলেন, নামাজের হিসাব যখন শেষ করলেন, নামাজের ট্রেসিং দিয়ে দিলেন, এরপরে আসলেন রোজা, এরপরে আসলেন যকাত, এরপরে আসলেন আমার মুনিবের তাওয়াফ করা, জোরে সুরে বলুন না সুবহানাল্লাহ। কিন্তু আপনার কয়টা জিনিস বললাম, একটা হলো ঈমান, আরেকটা হলো নামাজ, আরেকটা হলো আপনার রোজা, আরেকটা হলো যাকাত, আরেকটা হলো ফাস্ট, ঠিক না বেটি? মা ডর করে হন, ঠিক না বেটি? জগৎবাসীর সরোয়ার কাদেরির কাছে আপনি যেটা কলমা পড়ার পরে দিনে মুস্তাফার যেটা পাঁচটা বিষয় দিয়ে দিলেন, ওই পাঁচটা বিষয়কে সুন্দর করে গিরি রাখার নাম, সুন্দর করে যথাযথভাবে আপনার জায়গার মধ্যে রেখে
সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দরভাবে জায়গার মধ্যে আমানতটাকে হেফাজত করার অপর নাম হলো পর্দা। আরো জোরে সুরে আল্লাহু আকবার। জিন্দাবাদ।